তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আবার একটি নতুন ব্লগে চলে এসছি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন রেডি হয়ে গেছি, 11টার মতো বাজে সকাল। তো বাবাইকে আজকে স্কুলে ভর্তি করাবো, তার জন্য কথা বলতে যাচ্ছি আর যাবো একটু ব্যাংকে। চলো তোমরাও চলো আমাদের সঙ্গে, দেখতে থাকো। চলো হাঁটো বাবাই, তুমি কোথায় এসেছিলে? এইগুলো সব আমাদের গাছের বেগুন, দেখেছো কত বেগুন হয়েছে? বাবা সব তুলে নিয়ে এসছে, আমি এসে দেখি এত এত বেগুন তুলেছে। আর বাবাকে নিয়ে আসার সময় আমি একটু বাজার করে নিয়ে এসেছিলাম। হ্যাঁ ফ্রেন্ড, তো এখন বাজে তোমার প্রায় 6টা বাজে। এই রান্না দরজা সব আটকাবো, মশা ঢোকে সন্ধেবেলায়। বাবাই পাপা বাড়িতে এসছে, তো আমি রান্না করে গেছিলাম সোয়াবিনের তরকারি, নিরামিষ, আর হলো তোমার ডিমের তরকারি করেছি। তা ওর পাপা নাকি খেয়ে এসছে কোথা থেকে, যাই হোক খাইনি, খাবে না জানিও। তো ওটাই রাত্রিবেলায় হবে, আর রুটি করব, আর সোয়াবিনের তরকারিও রয়েছে। তো রিমি রিমি আছে বাড়িতে, তো রিমি একটু চা করবো এখন, রিমিও বলছে খাবে, তো ডাকবো ওকে। চলো, আর তোমাদের সঙ্গে খুব ইন্টারেস্টিং কিছু কথা শেয়ার করবো, তো এই ব্লগে মনে হয় হবে না, নেক্সট ব্লগে শেয়ার করবো, অবশ্যই ভালো লাগবে শুনেই, তার জন্য দেখতে হবে নেক্সট ব্লগ আমার। বাবাইয়ের পড়া কমপ্লিট, এবার বাবাই খেলা করছে। কি খেলা বাবা? এটা কি খেলা? ঘুমানো খেলা, ঘুমানো, ওই যে ওর গাড়ি ঘুমাচ্ছে সঙ্গে, ও ঘুমাচ্ছে বালিশ দিয়ে। দেখো বালিশ দিয়ে কি বানিয়েছিস? এটা ঘর, এটা হলো বালিশ দিয়ে ঘর বানিয়েছে, দিয়ে এবার ঘুম করছে। মোটা ম্যান দেখো, মোটা ম্যান সবসময় দেখে, তাই তো? আচ্ছা তুমি খেলা করো। হ্যাঁ বন্দুকও দেখিয়েছি, মা রুটি করতে যাই। হ্যাঁ কি করবো, মা রুটি করি, তুমি খাবে তো, তুমি না ঘুমিয়ে পড়বে আবার। রান্নাঘরে চলে এসছি, এই দেখো ব্যাকগ্রাউন্ড, তো রান্নাঘরে চলে এসেছি, এখন রুটি করব, আটা মাখা রয়েছে এই দেখো, আর ডিমের তরকারি রয়েছে, সোয়াবিনের তরকারি রয়েছে। তো এই হয়ে যাবে, রুটি করে খাওয়াবো বাবাইকে, তো কমপ্লিট হয়ে যাবে। তো আমার ব্লগটি আজকে এখানেই শেষ করলাম, যদি কিনা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আমার ইনস্টাতে গিয়ে একটু ফলো টলো করে আসবে। আবার আসছি নতুন একটি ব্লগের সঙ্গে খুব তাড়াতাড়ি, নেক্সট ব্লগে। টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।